হ্যালো ফ্রেন্ড, কাল রাত্রিরে পাপাই রেকর্ডিংয়ের মাল ডেলিভারি দেওয়া হয়ে গেছে। আজ মালটা লাটানো হয়েছে, দেখাচ্ছি দেখুন। ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখতে পাচ্ছেন পাপাই রেকর্ডিং লেখা আছে দেয়ালের মধ্যে। এই সামনে মাল লাটানো হয়েছে, খুব শর্ট জায়গা, দেখাচ্ছি। দেখুন ডিজাইনটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। পাপাই রেকর্ডিং সিরাজপুর, নিউ 30 মার্কেটে প্রথমবার আনলো। মালটার 2-3 দিনের মধ্যে সেটিং করা হবে ও স্পিকার ভরা হবে। কটা হাজারে বাজবে বা কি বাজবে সব কিছু ভিডিও আসবে। পাপাই রেকর্ডিং সিরাজপুর, নিউ 30-এর নাম সাউন্ড কিং। আর রাত্রে ভিডিও আসলো না, অনেক রাত হয়ে গেছে বলে। দেখুন পুরো ইউনিক ডিজাইন, পুরো মার্কেটে প্রথমবার এলো, মানে কেউ এখনও এরকম ডিজাইন করে না বা কারো কপিও নয়। দেখতেই পাচ্ছেন এই যে পাপাইদার বাড়ি, এইটা ওপরে রেকর্ডিং করে। এই সেটিংয়ের ভিডিও আসবে 2-3 দিনের মধ্যেই। ফুল ডিটেলস থাকবে, কটা হাজারে বাজবে, কত কিট সেটিং, সব কিছু দেখতে পারবেন। দেখুন দেখতে পেলেন সেই ডিজাইন। 1 জানুয়ারিতে ফার্স্ট ফিল্ড আছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নিত্য নতুন ভিডিও দেখার জন্যে। ভালো থাকবেন, বাই।